জীবনের হিসেব সুকুমার রায়। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন উঠে, চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে, বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন সারা জীবন মলিরে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চাড়িয়া নাই মাটি। খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনি আসে পাহাড় হতে নেবে, বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি। মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি, বাবু বলেন এই বয়সে জানিস নিয়েও তাকি, জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো, বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন, বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিছেন হেন। বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি, তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে, মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি। মাঝি সুদায় সাঁতার জানো মাথা নাড়িন বাবু, মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই নিচে।